আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে সমস্যাটা নিয়ে আসলাম এটি হচ্ছে জিও ফোনে। আমরা যে জিও ফোন ইউজ করছি, তো এই ফোনে আমাদের বর্তমানে খুব একটি সমস্যা দেখা যাচ্ছে। যে সমস্যাটি হলো, আমাদের মোবাইলগুলোতে রিংটং বাজছে না। রিংটংয়ের খুবই সমস্যা হচ্ছে, রিংটংয়ের সাউন্ড কমে যাচ্ছে। তো এই সমস্যাটি আজকে আমি আপনাদের সামনে সমাধান করার চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি সেটিংসের ভিতরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা সেটিংসে এসে সাউন্ডে ঢুকলাম। তো আমরা সেটিংসে এসে ভলিউমে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমাদের ভলিউমটি কিন্তু ফুল দেওয়া আছে, ভলিউমটা ফুল দেওয়া আছে, কিন্তু আমাদের ভলিউমটা বাজছে আমাদের এই এয়ার স্পিকারে, আমাদের এই লাউড স্পিকারে বাজছে না। তো সেটাই আপনাদের সামনে এখন আমি দেখাবো কীভাবে লাউড স্পিকারে বাজানো যায়। তো বন্ধুরা, এর জন্য যে কাজটি করতে হবে, আমরা ব্যাক করে নেব, নিয়ে এইভাবে আমরা সাইটে স্লাইড করব, স্লাইড করে নিয়ে অপারেটর সার্ভিসে ঢুকবো। তো বন্ধুরা, অপারেটর না, আমরা ডিভাইসে ঢুকবো। ডিভাইসে ঢোকার পর আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন সফটওয়্যার আপডেট। তো এর জন্য আপনারা নেটটা অন করে রাখবেন। নেটটা অন করার পর সফটওয়্যার আপডেটে সিলেক্ট করবেন। সফটওয়্যার আপডেটটিকে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন চেকিং হবে। চেকিং হওয়ার পর আপনাদের আপডেট করা থাকলে আপডেট হয়ে যাবে, এবং আপডেট না করা থাকলে অলরেডি আপডেট দেখাবে। তো আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর সিম্পলি ফোনটাকে ব্যাক করে নিয়ে একবার রিবুট করে নেবেন বা রিস্টার্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি রিস্টার্ট করে নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি রিস্টার্ট হচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ফোনটি স্টার্ট হচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো দেখুন আমাদের ফোনটি অন হয়ে গেছে। এবারে আমরা ভলিউমে গিয়ে দেখব আমাদের সাউন্ডটি হচ্ছে কি না, সেটি আমরা চেক করে নেব। এই জিও ফোনগুলো খুবই ফালতু একটি সেট। এর সুইচগুলো একেবারেই ভালো না, যার জন্য আপনাদের কাজটি দেখাতে খুবই। তো বন্ধুরা, আমরা সেটিংসে চলে আসছি। আমরা সেটিংস খুলে নিলাম। খুলে নেওয়ার পর স্লাইড করলাম। স্লাইড করে নিয়ে আমরা চলে এলাম সাউন্ডে, ভলিউম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সাউন্ডটি কিন্তু হচ্ছে এবারে। তো আপনারা এইভাবে করতে থাকুন। আশা করি আপনাদের সবার এই প্রবলেম সলভ হয়ে যাবে। আর যদি আপনাদের প্রবলেম সলভ না হয় এইভাবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব যথাসাধ্যভাবে। আপনাকে কমেন্ট করুন, যে কোনো সমস্যাতে আমাকে কমেন্ট করুন। আজকে আমার গলাটা ভালো না, যার জন্য কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং কাজ সম্বন্ধে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আমি আপনাদের হেল্প করার সবসময় চেষ্টা করে থাকি এবং সবসময় হেল্প করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।